হ্যালো ফ্রেন্ডস, এসকে ব্লকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর যারা যারা আপনারা নতুন দেখছেন তাদের প্রথমেই বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আজকে আমি বানাবো ডালপুরি। এই যে ডালপুরি, এটাকে কিভাবে তৈরি করলাম আপনাদের সবাইকে সেটাই দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। তার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। আর পারলে লাইক করে দিন। কমেন্ট সেকশনে কিছু জানাতে হলে জানাবেন। ফেমাস ডিশ বানাবো। এই যে আমি ডালটাকে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আপনি নাও ভিজিয়ে করতে পারেন, কিন্তু ভিজিয়ে রাখলে ভালো হবে। এই যে ডালটাকে ভেজানো আছে, অল্প জল নিয়ে আমি সেদ্ধ করবো। একটু হলুদ গুঁড়ো দেবো, একটু দেবো, অল্প একটু মিষ্টি দেবো। এটাকে লো ফ্লেমে এবারে 5 মিনিট মতন, দুটো সিটি কি একটা সিটি দেবো, দিয়ে তারপরে প্রসেসটা আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে করতে হবে। এটা এখনও প্রিপেয়ার হচ্ছে, এখনও এটা সেদ্ধ হয়নি, হতে কিছু টাইম লাগবে। ততক্ষণ বলে নিই, আমার চ্যানেলটাকে আপনারা যদি ভালো লেগে থাকে এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর পাশে বেল আইকনটাকে প্রেস করবেন। তাহলে সব কিছু নোটিফিকেশান আপনারা পাবেন সব সময়। আর যদি কারোর কিছু ভালো লাগে, খারাপ লাগে বা অন্য কোনো রেসিপি জানতে চান তাহলে আমাকে কমেন্ট সেকশানে বলবেন, জানাবেন। এটা হয়ে গেছে। এবারে এই যে গাইস, এটা হয়েছে, এটা এরকমই থাকবে, খুব বেশি মানে ইয়ে হবে না, ডাস্ট হবে না। এবারে এটাকে ভালো করে গ্যাসে আমি ইয়ে করবো। তেলটা গরম হয়ে এসেছে, আমি এখানে ফোড়নে দিয়ে দেবো। সাথে কাঁচা লঙ্কা, আপনারা যেটাতে ভালো খাবেন সেই অনুযায়ী দেবেন। আর এটা রসুন কুচি, এটা আদা কুচি, এটা কাঁচা লঙ্কা। এটা একটু নাড়াচাড়া করবো। একটু হতে টাইম লাগবে। এখানে এটাকে যতক্ষণ না আর একটুখানি শুকনো শুকনো হয় ততক্ষণ এটা আমাকে করে যেতে হবে। সাথে ঘরে বানানো এই মশলা আমি ইউজ করব।
মেখে রেখে দিয়েছি। আপনারা কিছুক্ষণ আগে থেকেই মেখে রেখে দেবেন যাতে এটা একটু সফট হয়ে যায়। এরপরে আমরা নেক্সট প্রসেস শুরু করব। হয়ে গেছে, এই যে লেচি কেটে নিয়েছি। এটাকে প্রথমে আটাটাকে ডিপ করবো এই আটা, শুকনো আটায়। তারপরে এইভাবে করে করবো। আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রাই করতে পারেন অয়েলে, কিন্তু আমি এটাকে ডিপ ফ্রাই করবো না, একদমই অল্প তেলে এটাকে ভাজবো। এইভাবে এইভাবে মুখটাকে ফিল করবো। হয়ে গেছে, এভাবে এটাকে আটায় ডিপ করে এটা খুব বড় সাইজ করবো না, মিডিয়াম সাইজের। খুব বড় সাইজ করে না। আমার সাইজটা এরকমই থাকবে, থেকে বড় করবো না। আমি এটাকে প্রথমে শেখে নেব। শেখা হয়ে গেলে আমি এটাকে হালকা তেলে করবো। হয়ে গেলে আরেকটু করবো। এখন এটা মোটা হয়নি। মোটামুটি শেখা হয়ে গেছে। আমি এইভাবে ফ্রাই করে নেবো। ফ্লেমটা বাড়িয়ে দেবো গ্যাসের। আপনারা এটাকে চাইলে চানা ডালের সাথেও খেতে পারেন, আলু দমের সাথেও খেতে পারেন। যাই যেটার সাথে ভালো লাগবে সেটার সাথে আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি অবশ্য আজকে এটা চানা ডালের সাথে খাবো। এর সাথে খাওয়ার যে চানা ডাল, এটা আমি আপনাদের সাথে পরে একবার শেয়ার করে দেবো। এই যে ডাল পুরি পুরো রেডি খাওয়ার জন্য। এবার এটাকে সবজির সাথে বা যে কোনো ডালের সাথে আপনারা সার্ভ করতে পারেন।